বড়দিনের ছুটিতে শীতকালীন ঝড়ে স্থবির হয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের জনজীবন। চলতি সপ্তাহে হাড় কাঁপানো শীতে দেশটিতে মৃতের সংখ্যা বাড়ছে। প্রচণ্ড ঠান্ডার কারণে বাড়িতে আটকা পড়েছেন অন্তত ২০ কোটি মানুষ। কমপক্ষে ১৫ লাখ মানুষ আছেন বিদ্যুৎবিহীন অবস্থায়। যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিভাগ বলছে, শীতকালীন ঝড়টি দ্রুতই রূপ নেবে বোম্ব সাইক্লোনে। এতে তাপমাত্রা নেমে যেতে পারে -৬০ ডিগ্রি সেলসিয়াসের নিচে। প্রতি ঘন্টায় বাতাসের গতিবেগ ছড়াতে পারে ৮০ কিলোমিটার। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় সার্বিকভাবে নেমে এসেছে স্থবিরতা। গেল কয়েকদিনে বাতিল করা হয়েছে প্রায় ১০,০০০-এর বেশি ফ্লাইট। এর মধ্যে শুধু একদিনেই বাতিল করা হয়েছে ৫,৭০০-টিরও বেশি ফ্লাইট। এতে করে ভোগান্তি বেড়েছে যাত্রীদের। It's not easy. I'm delayed here because of the crazy storm. Where I'm going, I just heard that it's been flooded. আবহাওয়া খারাপ হওয়ার কারণে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের গভর্নর কেতি হোকুল বৃহস্পতিবার সন্ধ্যায় জরুরি অবস্থা ঘোষণা করেছেন। রোববার পর্যন্ত সবাইকে নিরাপদে থাকার আহ্বান জানিয়েছেন তিনি। হিমাঙ্কের নিচে ২২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। বৈরী আবহাওয়ার কারণে ঘর থেকে বের হতে না পারার আশঙ্কায় অনেকেই আগেভাগে সপ্তাহখানেকের বাজার সেরেছেন। জ্যাকসনাইটে না পুরো নিউ ইয়র্কই প্রচণ্ড ঠান্ডা। এই আবহাওয়ার কারণে মানুষ একটু বিজনেসটা খুব খারাপ যাচ্ছে আর কি। উইন্টারে সামারের তুলনায় বিজনেসে অনেক ডাউন থাকে, আর যখন এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে সেলসটা আরও কমে যায়। সাধারণত মানুষ রেস্টুরেন্টে কম আসে, বাট আমরা অনলাইনে প্রচুর পরিমাণ অর্ডার পাচ্ছি। বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেও পড়েছে নেতিবাচক প্রভাব। অন্যদিকে বড়দিনের ছুটির এই সময়ে হোটেল রেস্টুরেন্টগুলোতেও মানুষের উপস্থিতি না থাকায় ধস নেমেছে ব্যবসা বাণিজ্যে। এই সময়টাতে রেমিটেন্স প্রবাহে একটু বাধা বা একটু ভাটা তৈরি হয়। আশা করি ফ্রম জানুয়ারি 1 বা ছুটির সিজনটা শেষে আমাদের স্বাভাবিক রেমিটেন্সের মাত্রা হয়ে যাবে স্বাভাবিক। রাস্তার পাশে খোলা আকাশের নিচের ব্যবসায়ীরা পড়েছেন সবচেয়ে বড় বিপাকে। তবে শীতের পোশাক বিক্রি হচ্ছে বেশ ভালোই। বাধ্য হয়ে একটা জ্যাকেট কিনতে হইলো, একটা টুপি কিনতে হইলো, একটা গ্লাভস কিনতে হইলো। তো এইভাবে যদি বলি আমি বলবো না যে ব্যবসা খারাপ। ব্যবসা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ব্যবসা হয়ে যায়। পর্যাপ্ত শীতের পোশাক নিয়ে বের হওয়ার পরামর্শ দিয়ে বিজ্ঞাপন প্রচার করছে নিউ ইয়র্ক সিটি। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় নিউ ইয়র্কের জনজীবন বিপর্যস্ত। গত বছর এই সময় করোনা মহামারীর কারণে হাজার হাজার ফ্লাইট বাতিল করা হয়েছে। এবারও খারাপ আবহাওয়ার কারণে অজস্র ফ্লাইট বাতিল হয়েছে। তোফাজ্জল লিটন, এখন নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।